বিয়াস আসসালামু আলাইকুম। দেখেন নান্দার ভিতরে যে খাবার রয়েছে এটা পরিষ্কার করা হবে। এখন পুরো পরিষ্কার করে ডোলে বিরাস দিয়ে করা হবে। এগুলো খাবার লবণ দিলে ভুসি দিলে খাবার খেয়ে ফেলবে এবং এদের এখনও গোসল করানো হয়নি, গোসল করাতে হবে। প্রত্যেক দিন যা আমি কাজ করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সব খাওয়ার জন্য উঠে দাঁড়ায় রয়েছে। এক গোবর ফেলানো হয়ে গেছে, একবারে আবার গোবর ফেলাতে হবে, তারপরে গোসল করানো হবে এদের। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আবহাওয়া দেখুন, আজ মেঘলা মেঘলা ভাব, নিম্নচাপ হয়েছে আমাদের এখানে। সমগ্র বাংলাদেশে নিম্নচাপ, বৃষ্টি আছে প্রচুর। এসবগুলো করার পরে আমি মিল্কিং করা হবে। দেখেন এই ঘাসগুলো কেটে নিয়ে আসা হয়েছে গাভীদের খাওয়ানোর জন্য। ঘাস ছাড়া আপনার ডেয়ারি খামার করা সম্ভব না। কোনো দিন আপনি চিন্তা ভাবনা করতে পারবেন না ঘাস ছাড়া ডেয়ারি খামার করবেন। বৃষ্টি হচ্ছে অল্প অল্প, দেখেন আপনারা আবহাওয়াটা খুব ভালো। দেখেন নান্দাগুলো পরিষ্কার করে ভালো পানি দেওয়া হয়েছে সব। দেখেন গরুগুলো সব শুয়ে রয়েছে, রেস্ট করতেছে। এরকম খুব তাড়াতাড়ি গরুদেরকে খাবার খেলে গোবর ফেলায় গোসল করায় দেবেন খুব তাড়াতাড়ি। যত জাগর কাটবে ওদের জন্য খুব ভালো। আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। দেখেন বাছু ছাড়া হয়েছে বানানোর জন্য, এখনই মিল্কিং করা হবে। দেখা যাক। যাই একটু ফোন দিয়ে নে, ফোন দিলে কবা না। আমাদের ফোনে নাম নেই, মিস কল মারি না, নাম মারি নেই, এতে নাম্বার থাকে না। এখন ফোন দেবেন না, পায়ে নাম্বার থাকে না। কটার সময় ফোন দেবো তোমার? আগের দেয়, আগের দেয় 43। গরু রে আগে তো
গ্রিলের বাইরে একটু বাদ ব্যথা। দেখেন বালতি, খালি বালতি একটু ফুল হয়ে যাবে ইনশাল্লাহ। মিল্কিং করা শুরু হলো। অন্ধকার হয়ে আসতেছে, মেঘে একেবারে চারিদিক থেকে। তার মাঝখানে তার ভিতরেও মিল্কিং করা হচ্ছে, কেননা এ দুধ মিল্কিং লাজিম করতে হবে। দেখেন কত সুন্দরভাবে হাত দিয়ে টানিয়ে দুধ বার করতেছে, কিন্তু গরুরও কোনো ব্যথা লাগতেছে না। যদি ব্যথা লাগতো তাহলে ও তো লাফালাফি করতো। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তার তড়িঘড়ি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। তড়িঘড়ি সাবস্ক্রাইব করে নিন। দেখেন সামনে দুটো বার ধোয়া হয়ে গেছে, এবার পিছনে দুটো বার ধরেছে। এইটাই নিয়ম, গায়ে ধোয়ার নিয়মই এইটা। বাড়িতে এখন ওই গরুটা খেতাম দিন আর গায়ে তো লাগলি খেলা হাত মারা যাবো। হ্যাঁ সারাই খেতাম দিন হ্যাঁ হাট। বিশাল বানিয়েছে বিদ্যুতের পাঁচ আর ঘোরায় বিশাল আবার আছে, খুব দুঃখ। কেননা এই গরুটা বহুত তেজ, একটু সমস্যা হলেই সাথে সাথে লাভ দিয়ে ঠেলিয়ে ওঠে, দুধ টুধ সব ফেলাই দেবে। এমনি আপনারা যে কোনো গাভী দোয়ানোর সময় কাছে কোনো গরু রাখবেন না, কেউ রাখবেন না। ঠান্ডা জায়গায়, নরম জায়গায় গায়ে ধোয়াবেন, তাহলে গরু ঠান্ডা থাকলে দুধও বেশি হবে আপনার। লাফালাফি করলে দুধও চুপায় ফেলে, মানে সারি ফেল দেয়। दूध कम है इसमें ला। भाई बाँसुरी জ্বালায়। দেখেন বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট করবেন, শেয়ার করে
শেয়ার করবেন, এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।